একটা বল নাই, এখানে একটা বল নাই। আজকে তোমাদের বোঝাবো তোমরা বাড়িতে কিভাবে বল কাপ চেঞ্জ করবে এই ভিডিওটা দেখে। তো লেটেস্ট স্টার্ট ভিডিও। স্পিক নো, ওকে। সবাইকে গুড মর্নিং। চলে আসছে একটা সাইকেল, এটা হলো সোজা হ্যান্ডেল সাইকেল বল কাপ চেঞ্জ। এই মালটা খুলেতে হবে, এই মালটা খুলে দিয়েছি। তো বল কাপ কেন পড়ে আমি এটা প্রপারলি তোমাদের আজকে বুঝাবো। দেখো একদম বল নাই, ঠিক আছে। তো আমি নাটটাকে খুলে নিই, নাটটা খুলে নিয়ে চাকাটা বার করে ওখানে সুতাবো। তারপর তোমাদের প্রপারলি ডিটেলস দেবো কীভাবে হয় বা কীভাবে আমি লাগাবো, ঠিক আছে। প্রপারলি ভিডিও এটা মানে ওয়াচ করতে থাকো বন্ধুরা, ঠিক আছে। তো ফাইনালি চাকাটা এখানে আনিলাম, দেখতে পাচ্ছ সাইকেল এখানে পড়ে আছে, সোজা হ্যান্ডেল ওল্ড মডেল। এখন দেখতে পাচ্ছ এখানে বল নাই। তো কি কি জিনিস লাগবে এটা রিপেয়ারিং করতে আর কেমন করে খারাপ হবে ওটা পরে বোঝাবো। আগে কি কি লাগবে, এখন 14-15 নেবেন, এদিকে নেবেন 7.5 নাটটা খোলার জন্য, ওকে। তারপর নেব এদিকে বল, আগে কাপ, তারপর বল, তারপর গ্রিজটা কোথায় রাখলাম, গ্রিজটা আছে ওই দিক, ঠিক আছে। গ্রিজটা এখানে আনলাম। তারপর লাগবে কাপ ভাঙানোর জিনিস, মানে কাপটা তো এমনিতে বার হবে না, ওটাকে হাতুড়ি দিয়ে বেটায় বার করতে হয়। প্রথমে আমি খুঁজে নেবো যেটা দিয়ে আমি কাপ বার করি, কেমন। তোমরা খালি ভিডিওটা ওয়াচ করে থাকো, মানে যদি বাড়িতে সারতে চাও বাড়িতে সারতে পারো যদি এরকম জিনিস থাকে। এগুলো বেকার না হলে কাপটা বার হবে না। তোমাদের আমি দেখা দেবো পদ্ধতি কীভাবে হয়। তো জিনিস নিলাম, লাগবে হাতুড়ি নিয়ে নিচ্ছি। এখন কাপটা যে আমি ভালো করে বসাবো, নতুন কাপটা আর কি, যে কোনো এটা নিলেও হবে, কিন্তু আমি নেব জিনিসটা কোথায় গেল। তো যাই হোক ওই জিনিসটা পাচ্ছি না, এখন এইগুলো দিয়ে কাজ চালাতে হবে। মানে কাপটা যখন বসাবো আর কি ভালো করে বসাতে হবে, নাহলে আবার চাকা বেঁকা হয়ে যাবে। তো এই মালগুলো না পাইনি, ভালো করে ঠিক করতে হবে। সব নামে দিলাম, এখন হবে কাজ চালু। ধরবো এদিকে আছে, এদিকে ধরে মানে এইভাবে ধরবো, আর এইভাবে এখানে দুটো কোণে স্ট্যান্ড করবো, কেমন। যদি হাত দিয়ে করবো না হলে রেস দিয়ে করবো, কেমন। তাহলে আমি তোমাদের এখন বোঝাবো এই নাটটা কেন বার হয়। তবে এখন হচ্ছে বলতে গেলে তোমার কঠিন করে, মানে কতদিন লাগালাও, কতদিন দিয়ে কী হলো। আর যদি বেশিরভাগ যদি ডবল চালালে এরকম হয়, ডবল বা যদি ঠক থাকে, ঠিক আছে, ঠক যদি থাকে ঠক সারা নিবা, আর ঠক যদি না ছাড়ো তাহলে এভাবে বলগুলো করার চান্স বেশি হবে। এদিকে এভাবে খুলবো, এভাবে বলগুলো বার হয়ে যাবে। কি গেলো আচ্ছা আচ্ছা, এভাবে দেখো একদম বসে গেছে, ঠিক আছে। তার মানে 6-7 মাস বেশি হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কাপ বসে গেছে, ওদিকে দেখতে থাকো, কেমন। এই দেখো কাপ বসেছে, মানে এই কাপ বসে ওইদিকে কাপ বসে, ঠিক আছে। তো কাপগুলো না চেঞ্জ করলে এটা হবেই না ভালো। তো আমি এখন আছে এটা কাপ খুলবো, তো কীভাবে খুলে বলছিলাম যে এই বেকার জিনিস লাগবে, ঠিক আছে। এভাবে দিয়ে এভাবে, এবার মানে এভাবে না, ঠিক আছে, এভাবে লাগছে না। ঠিক আছে সুস্থ করে জানি না জানি, যাই হোক কাপ বলে এটা মানে খাটটা খাব না। আর এদিকে খাটটা খাবো, কাপগুলো খাটটা ছিল না, এগুলো তো খাটটা কাপ দেখেন ভালো করে একদম ফাঁকা হয়েছে। এদিকে এভাবে লাগালে
পিছে ভালো কেমন এদিকে লাগাবো ওই কাপটাই ওকে এই কাপটা পাঠিয়ে দাও এদিকে দেখতে পাচ্ছ কাপটা বসে যাক এদিকে তখন কাপটা যখন তখন বলছিলাম যে কাপটা লাগার সময় ভালো করে সাইজ করে দিতে হবে তো এইদিকে দেখো এই মালটা সাইজ করা ভালো করে দিবো বসা পড়ে ভালো বসা হাতে দিয়ে বাড়ি দেবো তো ওয়াশ করে থাকো এর আগে বাড়ি বসে কাটতে পারো ওকে আরে মুখ দিয়ে লাগাই কাজে লাগ তো এদিকে কাপটা বসে ওদিকে কাপটা বসিনি একটু ভালো করে বাইরে মারি দেবো তোরা তো এদিকে কাপটা কমপ্লিট ওদিকে লাগাবো মানে ভালো করে সাইজ দেবো নাহলে চাকাটা কাজ ওকে এদিকে ভালো করে এইভাবে চল লাগাতে ভালো করে দেবো অনেক করে দিলাম না করি বল বস এদিকে কমপ্লিট ভালো সাইজ এদিকে ভালো সাইজ দিলাম বল লাগাবো এদিকে লাগাবো এখন গ্রিজ লাগাই যদি বাড়িতে এখন করতে ঠিক আছে গ্রিজ তো কিনতে পাওয়া যায় গ্রিজ কিনে নেবা অনেকদিন টেস্ট হয়ে যাবে ভালো করে গ্রিজ লাগা নেবো নাহলে বলগুলা আটকে থাকবে না সে আটকানোর জন্য গ্রিজ দাবাকে মারো কেমন এদিকেও গ্রিল লাগা কমপ্লিট ওদিকেও চাবিটা দিয়া কি দাও বসতে ঠিক আছে ও চাবিটা খুলে বলা নাকি আচ্ছা ঠিক আছে ভালো নিব নটা ঠিক আছে চলো মোটা কথা সে বাকি হয়ে গেলে ওই পায়া গে খচক পায়া আরে সে ডাক্তার নিচে দাও মুছে পড়ে গেলে পান্ডু তুমি কাম আছে সে সাইডে বেটি করব এই আমারে হ্যাঁ পিছনকার বলগুলো হয়েছে না বলগুলো পিছনকারগুলো হয়েছে না আর এখন আগেরটা আছে না কোনটা মনে নাই কি কি তো ব্যাপারে বুঝানো মানে গাড়িটা ভার চলে এটা ঘোরা ঘোরা দেখ কোনটা কি স্পিড হচ্ছে না নাই ঠিক হয়ে গেছে আর টেম্পো যে টাইট রিপাইন করবা দিও এদিকে বলা কমপ্লিট 1 2 3 4 5 6 7 8 9 ঠিক আছে নটা করে বল এদিকেও দেখে নেব এদিকেও নটা করে বল এখন চেক করবো এই দুইটা ঠিক আছে দুইটার নাটটা চেঞ্জ করতে হবে যেটাকে বলে বেয়ারিং হালকা দাগ হয়েছে কোনো ব্যাপার না ভালো করে এটা খুলে দেবো মানে এই পদ্ধতিতে ঢুকাবো আর 14-15 দিয়ে খুলবো কেমন তোকে খুলে নিই ভালো করে আগে আগে ডিফাইন করে দিব এভাবে খুলে নেবো খুললে ভালো না খুললে ওরা ভালো করতে হবে এভাবে এভাবে খুলবো তো খোলা কমপ্লিট ভালো করে এই মাটা মুছে নেবো কেমন
এখন লাগাবো নতুন বেয়ারিং এখানে আছে। কমপ্লিট হয়েছে, তো লাগাবো ওদিক ভালো করে ধরে, এদিক থেকে ঢোকানো হবে, ওদিক থেকে ঢোকানো হবে। ওকে, ঠিক, আচ্ছা আচ্ছা। তো ফাইনালি কমপ্লিট। কমপ্লিট দিয়ে দেবো, ঠিক আছে, এদিকে কমপ্লিট। লাগাবো ওইখানে, চলো। অনেক কিছু লাগবে না, শুধু 14-15 রেস্ট লাগবে। 14-15 রেস্টটা নিবো। চলো ওখানে টাকাটা নিয়ে ওষুধ তোমাকে তো লাগানো আর ভিডিওটা দেখা দেবো, ঠিক ওকে, লাগানো হয়ে যাক। এদিকে সাইকেলটা কমপ্লিট হয়ে গেছে, ও রান দিয়ে দেখা দিই তোমাদের। স্পিড ফাটাফাটি চলছে। তো এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, এবং কি যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, ওকে। আর কোন কোন ভিডিও আনবো বা কীভাবে বাড়িতে বসে তোমরা সাইকেল ঠিক করতে পারবা, এভাবে আমি আর কি ভিডিও আনতে চলেছি। তো সাপোর্ট করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। জয় হিন্দ, জয় ভারত।